প্রতিনিয়তই আমার কবুতরের যে সুন্দর ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আজকেও চলে আসলাম আর একটি ভিডিও আপনাদের মাঝে উপহার দেব বলে। তো আমার সবগুলো কবুতরকে খাবার দিয়েছি। আজকে কবুতর সবগুলো একসাথে নামছে না বা একসাথে খাবারও খাচ্ছে না। কিছু কবুতর উপর দিয়ে বসে আছে, কিছু কবুতর চাঙ্গারি ফার বসে আছে এবং কিছু কবুতর আমার উপরের দিকে উঠতেছে। মোটামুটি ওইখানে ক্যামেরা শো করবে না। তো আলহামদুলিল্লাহ সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওর সাথেই থাকবেন। আর এই যে আমার ভাঙাচুরা এইগুলো কিন্তু আমি চেঞ্জ করব, সে ভিডিও আপনাদেরকে দেখাবো। নতুন সুন্দর একটি সেট তৈরি করব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।